হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন ধরে একটি সমস্যাতে ভুগছি, আর এটাও জানি যে আপনারা হয়তো অনেকেই ভুগছেন। তাই এই সমস্যার সমাধান হওয়াটা আমিও চাই। আর সমস্যাটা হলো আসলে ইদানিং কয়েকদিন আসলে আমি ফিল করছি, যখনই কোনো ভিডিও এডিট করার জন্য যাচ্ছি কাইনমাস্টারটা এডিট করা যাচ্ছে না, কারণ কাইনমাস্টার ওপেনই হচ্ছে না। যখনই ওপেন করতে যাই দেখি দ্য কাইনমাস্টার ইঞ্জিন ফেল টু ইনিশিয়ালাইজ এই লেখাটি উঠে। তার মানে হচ্ছে কাইনমাস্টারের ভেতরে ঢোকা যাচ্ছে না এবং কোনো ভিডিও কিন্তু এডিট করা যাচ্ছে না। তো আসলে এটা সমাধানটা কি? আমি জানি যে সবাই এই সমাধানটা চাচ্ছে। তো আসলে যখন কোনো ভিডিও এডিট করার সময় একটা বাধা পড়া তা খুবই বিপত্তিকর। তো যেটা আসলে সমাধান হওয়াটা খুবই চাই। তো চলুন সমাধানটা জেনে নিই। যদিও এখন এই সমাধানটা অনেক ইউটিউবে অনেক রকমের ভিডিও দেওয়া আছে, যেগুলোতে অনেকভাবে এটার সমাধান দেওয়া হয়েছে, বাট যেটি সবচেয়ে যুক্ত এবং সবচেয়ে গ্রহণযোগ্যতা বেশি, আমি ঠিক সেই সমাধানটা নিয়ে এখানে আজকে কথা বলবো এবং এটি 100% কার্যকর। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করা ছাড়া দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি অবশ্যই অন্য কোনো আপনার অ্যাপ নিয়ে বা অন্য কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এটা কমেন্ট করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এখন যখন আমরা কাইনমাস্টার ওপেন করি ঠিক এভাবে সে দ্য কাইনমাস্টার ইঞ্জিন ফেল টু ইনিশিয়ালাইজ, তার মানে এটি কাজ করছে না। এখন এটার সমাধানটা কি? তো চলুন এটির সমাধানটা জেনে নিই। এটার সমাধানটা খুবই সিম্পল। সর্বপ্রথম আপনি সেটিংয়ে যান। সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনি সেটিংয়ের মধ্যে অ্যাপ্লিকেশন এবং পারমিশন, বা অনেকগুলো সেটিংয়ে হতে পারে অ্যাপ এবং নোটিফিকেশন থাকতে পারে। তো আপনি অ্যাপ্লিকেশন এবং পারমিশনে যাবেন, তারপরে অ্যাপ ম্যানেজারে যেতে হবে। অ্যাপ ম্যানেজারে যাওয়ার পর এখানে আপনার সমস্ত অ্যাপ আছে। এই অ্যাপগুলোর মধ্যে আপনার কাইনমাস্টারটি খুঁজে বের করতে হবে। কাইনমাস্টারটি জি পেয়ে গেছে। তারপরে আপনার কাইনমাস্টার গিয়ে এখানে ফোর্স স্টপ লেখা আছে, এই ফোর্স স্টপ লেখাটা দিয়ে ওকে দিতে হবে। ওকে দিলেই আপনি যখন আবার আপনি কাইনমাস্টারে যান, কাইনমাস্টারে গিয়ে আপনি ওপেন করেন। খুবই সিম্পল, কোনো ঝামেলা ছাড়াই এটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এটা থেকে যে কোনো ভিডিও এডিট করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন। তো এই পুরো সেটিংয়ের যে কাজটা, এটা আপনি অন্যভাবেও করতে পারবেন। এটা হচ্ছে আসলে অনেকজনের মোবাইলে যদি সিস্টেম আপডেট থাকে তাহলে এটি পারবেন, আর যাদের সিস্টেম আপডেট তারা পারবেন না। এটা হচ্ছে আপনি কাইনমাস্টারে ক্লিক করে কিছুক্ষণ হোল্ড করবেন, ধরে থাকবেন। ধরে থাকার পর আপনার এখানে 3টা অপশান আসবে, আনইনস্টল, অ্যাপ ইনফো, হোম এডিট, হোম স্ক্রিন। তো আপনি অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পর দেখুন এখানে ফোর্স স্টপ আছে। ঠিক এই একই কাজটা কিন্তু আপনি খুব সহজে করতে পারছেন যদি আপনি কাইনমাস্টারে ক্লিক করেন। তো যাদের সিস্টেম আপডেট হয় না তারা হয়তো এটি অ্যাপের উপর ক্লিক হোল্ড করলে হয়তো আপনার এটা নাও আসতে পারে। তো এটা আমি দুইভাবেই দেখিয়েছি। যাদের যাদের সিস্টেমটা আপডেট হয়েছে তাহলে তারা হোল্ড করে অ্যাপ ইনফোতে গিয়ে ফোর্স স্টপ করতে পারেন, অথবা সেটিংয়ে তো যে কোনো সেটিংয়ে গিয়ে অ্যাপ্লিকেশন পারমিশন বা অ্যাপ ম্যানেজারের মধ্যে জাস্ট কাইনমাস্টারের ফোর্স স্টপ করে আপনি কাইনমাস্টার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা অবশ্যই যে আপনি যতবারই কাইনমাস্টার ব্যবহার করবেন ঠিক তার পূর্বেই সেটিংয়ে গিয়ে এটিকে ফোর্স স্টপ করতে হবে। ফোর্স স্টপ করা মানে এটা হচ্ছে ডাটা সব ক্লিয়ার করে ফেলা। তো আপনাকে যতবারই কাইনমাস্টার ব্যবহার করতে হবে ঠিক তার পূর্বে এই কাজটি করতে হবে। আর এটি হচ্ছে আপাতত সলিউশন, কিন্তু খুব শীঘ্রই ফিরবো কোনো পার্মানেন্ট সলিউশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।